স্যার আমাকে লাইভ চলে আসছে, আপনি ওকে স্টার্ট, ওকে থ্যাংক ইউ। সো গুড ইভিনিং, সো আই এম প্রফেসর ডক্টর প্রকাশ কুমার চৌধুরী, টুডে আই উইল বি টক অন ক্যাটারাক্ট ম্যানেজমেন্ট। সো দেয়ার ইজ এ রেভলিউশন অফ ক্যাটারাক্ট সার্জিক্যাল টেকনিক, ইট ওয়াজ ভেরি ইন্টারেস্টিং। ইট ওয়াজ ফার্স্ট স্টার্টেড উইথ দ্য কাউচিং, দ্য কাউচিং টেকনিক ওয়াজ ফার্স্ট ডিসক্রাইব বাই মিস্টার সুশ্রাতা, হি ওয়াজ এ ইন্ডিয়ান ফিজিশিয়ান। দেন আফটার এ লং টাইম, এরপর আসলে ইন্টারক্যাপসুলার ক্যাটারাক্ট এক্সট্রাকশনস, দেন এক্সট্রাক্যাপসুলার ক্যাটারাক্ট এক্সট্রাকশনস, and now the most popular technique is the manual small incision cataract surgery. It is popular actually as a small incision cataract surgery. Then phacoemulsification, emulsification, diadmite is the most popular and advanced technique. And very recently, femtosecond laser assisted cataract surgery, that is PLACS. So come to one by one. So the couching, it was first described by Mr. Sushrata. He was an Indian physician, and he was the first man who first realized this white pupillary area is the culprit. Oi prothome buslo je ei jokhon pupillary area ta get become white tokhon manush dekhte pay na, ebong he consider this white pupillary area as a culprit. He identified the first identifications, though he has no idea about the anatomy of the lens, physiology of the lens and disease process of the lens. She should etukone bujlo je a white pupillary is a culprit. Accordingly uni chesta korlo je how to remove this culprit. Tokhon he developed a technique. He at that time he used a very long thread needle, lomba ekta shui she use korto, which he passed through this clear cornea. A clear cornea er bhitor diye pass kore to push the lens, লেন্সটাকে পেছনের দিকে ধাক্কা মারত, পুশ দ্য লেন্স ব্যাকওয়ার্ডস, পুশ দ্য লেন্স ব্যাক। সো ইনস্ট্যান্টলি দ্য লেন্স ড্রপ ইন টু দ্য ভিট্রিয়াস ক্যাভিটি, এই লেন্সটা ভিট্রিয়াস ক্যাভিটির মধ্যে চলে আসতো। ওয়েন দ্য লেন্স ড্রপ ইন টু দ্য ভিট্রিয়াস ক্যাভিটি, এটা যখন একের নিচে পড়ে যেত, তখন ইমিডিয়েটলি দ্য ওপেক মিডিয়া, দ্য অপটিক্যাল মিডিয়া বিকাম ক্লিয়ার। ওয়ান্স দ্য অপটিক্যাল মিডিয়া বিকামস ক্লিয়ার, দ্য লাইট ক্যান পাস ইনসাইড দ্য আই অ্যান্ড পেশেন্ট ইনস্ট্যান্টলি can enjoy some sort of vision. Tara 3 feet 4 feet dekhte peto, ete rogira khub khushi hoye jeto. So that technique was named couching. A technique take couching bola hoto, and many people they take it as a profession, tadake bola hoy coucher, tadake bola hoto coucher. Ebong here you can see that technique is the surgeon, ebong the patient er hat pa sob bada hoto, ebong ei je long thread nidishto use korte at that time okan tokhon tokkar theke kono anesthesia chilo, উদার অ্যানেস্থেশিয়াটা হতো, এবং স্টেলাইজেশন টেকনিক ছিল না। দ্য নিডল ওয়াজ স্টেলাইজ আন্ডার ফায়ার, আগুনে পুড়িয়ে এটাকে স্টেলাইজেশন করা হতো। সো দ্য টেকনিক ওয়াজ ভেরি সিম্পল, দে পাসেস এ লং থ্রেড নিডল থ্রো দিস ক্লিয়ার কর্নিয়া, পুশ দ্য লেন্স ব্যাকওয়ার্ডস, ওয়ান্স দ্য লেন্স ড্রপ ইন টু দ্য ভিট্রিয়াস ক্যাভিটি, ইনস্ট্যান্টলি দ্য অপটিক্যাল মিডিয়া বিকাম ক্লিয়ার অ্যান্ড পেশেন্ট ক্যান এনজয় সাম সর্ট অফ ভিশন। কিন্তু প্রবলেম কি দেখা যাচ্ছে, when the lens drop into the vitreous, it is to bitore pore thakche, then it initiate some sort of inflammation. Prothom the inflammation to shata shata hoy na 3-4 din por theke severe form of inflammation hoto, ebong it was jokhon inflammation hoto it is very severe condition, painful condition. Tokhon it was tokhon ei inflammation ta jokhon beshi hochhilo, tokhon surgeons, the scientists, they start to think eta pichone fele na diye to they try to remove the lens out of the eye. কিভাবে সে চোখ থেকে এটা বের করে নিয়ে আসে, তখন সেই প্রসেসটাই দ্য নেক্সট আসলো ইন্টারক্যাপসুলার ক্যাটারাক্ট এক্সট্রাকশনস। ইন্টারক্যাপসুলার ক্যাটারাক্ট কি করা হতো, যে হোল ক্যাটারাক্ট লেন্স, এই লেন্সের পুরো লেন্সটাকে তারা বের করে নিয়ে আসতো, হ্যাঁ, এবং তার সব ক্যাটারাক্ট লেন্স রিমুভ এজ এ সিঙ্গেল পিস অ্যালং উইথ দ্য ক্যাপসুল। অ্যালং উইথ দ্য ক্যাপসুল মানে কি, উই নো দ্য স্ট্রাকচার অফ দ্য লেন্স, দ্য লেন্স সাবস্টেন্সেস is covered by a thin basement membrane, it is called a capsule. Abong at the center of the lens there is a hard core which is called nucleus, and the space between the nucleus and cortex is called, then space between the capsule and the nucleus is called cortex.
So four lens is removed as a single piece along with the capsule. It is called intracapsular cataract extraction. So the first, the technique is first make a large incision. Large incision cannot lock dorkar to. You see over here, the lens. If you consider the diameter of the lens, the diameter of the lens is about 10 millimeter. About 10 millimeter. So to make it out, you need to give a 12 millimeter incision. These one millimeter barthi rakhte hobe. Shejonno it demands about 10 to 12 millimeter long incision. Then cornea is lifted, then whole lens is removed along with the capsule with the cryoprobe or back piece. Then the wound is closed with the stitches. Here we can see the first surgeon is cutting the conjunctiva. They cut. When once you cut the conjunctiva, there will be bleeding. Then bleeding part will be cauterized. Then the surgeon is giving a large incision. You can see over here, the incision is just started from here up to here. They have about 12 millimeter, almost 180 degree incision. Therefore, after giving large incision, you can see over here, the cornea is lifted. Cornea to lift put to. Then this is a cryoprobe. With the cryoprobe, the lens is removed by side-to-side movement. By side-to-side movement, you can see by sliding movement, the lens, four lens is removed, four cataract is removed. Then the wound is closed with the stitches. So it had the problem that had chilo jeta. Yes, ekta step age susrata korto ki lens take pichone push korto, push kore bithrashe fele dito. Ekhon scientist ra bujlo je ki je we have to develop it. They develop a technique to remove the cataract lens out of the eye. Abong, it has the main problem, it demands very large incision. Large incision to the lage, then when you give a large incision, there will be more trauma. More trauma maniki, more release of prostaglandin. When there is a more release of prostaglandin, there are more inflammations. So healing will be delayed, healing to delay hoto, and visual recovery also delayed. Abong, most importantly, যখন এই যত বেশি ইনসিশন সাইজ যত বেশি বড় হবে হ্যাঁ লার্জ দ্য ইনসিশন সাইজ দেয়ার উইল বি মোর অ্যাস্টিগমেটিজম হোয়াট ইজ অ্যাস্টিগমেটিজম দিস কর্নিয়াল কার্ভেচার উইল বি আনইকুয়াল যত ইনসিশন সাইজ যত বেশি বড় হবে কর্নিয়াল কার্ভেচার তত আনইকুয়াল হবে কর্নিয়াল কার্ভেচার যত আনইকুয়াল হবে তত বেশি অ্যাস্টিগমেটিজম হবে অ্যাস্টিগমেটিজম কি জিনিস নর্মালি ফর ওয়ান অবজেক্ট ওয়ান ইমেজ ইজ ফর্ম অ্যাট দ্য লেভেল অফ রেটিনা একটা অবজেক্টের জন্য একটা ইমেজ তৈরি হয় রেটিনা কিন্তু অ্যাস্টিগমেটিজম হলে কি হবে একটা অবজেক্টের জন্য দুটো ইমেজ তৈরি হয় ফলে দ্য প্যাশেন্টস দে ক্যানট সি সার্কেল দে উইল সি এ সার্কেল অ্যাজ ওভাল শেপ একটা সার্কেলকে সে ওভাল শেপ দেখবে দ্যাট ইজ কল অ্যাস্টিগমেটিজম সো দ্য মেন ডিসঅ্যাডভান্টেজ সো উইথ দিস লার্জ ইনসিশন মোর ট্রমা মোর ইনফরমেশনস এবং ডিলে হিলিং ডিলে রিকভারি অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি দ্যাট ইজ মোর অ্যাস্টিগমেটিজম দেন এখন সার্জনরা সায়েন্টিস্ট দে স্টার্ট সুস্থিং তারা প্রবলেমটা যেটা আইডেন্টিফাই করতে পারলো যা দ্য মেন প্রবলেম ওভার ইন দ্য ইন্টারক্যাপসুলার ক্যাটাক অ্যাসিড ইন দ্য লার্জ ইনসিশন সো হাউ টু মিনিমাইজ দ্য সাইজ অফ ইনসিশন কীভাবে ইনসিশন সাইজটাকে মিনিমাইজ করে এই ক্যাটাকটাকে রিমুভ করা যায় নাও দে আর থিঙ্কিং ইন দ্যাট ওয়ে সো নেক্সট কাম টু দ্য এক্সট্রা ক্যাপসুলার ক্যাটাক এক্সট্রাকশন এক্সট্রা ক্যাপসুলার ক্যাটাক এক্সট্রাকশন সেটাতে কী হয় সেটাতে এই যে হোল লেন্সটাকে তারা চিন্তা করলো আমি যদি ইফ ইউ রিমুভ দ্য হোল লেন্স ইট ইজ 10 মিলিমিটার সো আই হ্যাভ টু গিভ ইউ ক্যান সি ওভার হিয়ার ইফ আই রিমুভ দ্য হোল লেন্স আই হ্যাভ টু গিভ 12 মিলিমিটার ইনসিশন বাট দ্য এই যে লেন্সের মধ্যে দ্য নিউক্লিয়াস ইজ দ্য হার্ড পার্ট বাট দ্য কর্টেক্স ইজ নট হার্ড ইট ইজ এ সফট সো ইফ ইউ ক্যান ডিভাইড দ্য লেন্স into two parts, one is nucleus and rest of the part is, so the nucleus you can remove, the size of the nucleus 7 millimeter, so you can, if he wants to remove only nucleus, my incision size of only 8 millimeter, and the cortex you can remove through the same incision, current cortex is a soft, so তখন তারা চিন্তা করলো আমরা হোল লেন্সটাকে রিমুভ না করে শুধু নিউক্লিয়াসটাকে রিমুভ করে অ্যান্ড কর্টেক্সটাকে আমরা পরবর্তীতে অ্যাসপিরেট করে নিয়ে আসবো
সে আইডিয়া থেকে ওরা কি করলো, ফার্স্ট উই মেক এ ওপেনিং ইন দ্য অ্যান্টেরিক ক্যাপসুল, এটা উই ক্যান সি ওভার হিয়ার, উই মেক এ ওপেনিং ইন দ্য অ্যান্টেরিক ক্যাপসুল, থ্রু দিস ওপেনিং দিস ওপেক নিউক্লিয়াস দিস ওপেক কর্টেক্স ইজ রিমুভ। রিমুভ করার পর আমরা কি দেখতে পাচ্ছি, দ্য পার্ট অফ দ্য অ্যান্টেরিক ক্যাপসুল অ্যান্ড হোল পোস্টেরিক ক্যাপসুল উইল রিমেইন ইনট্যাক্ট, এই ফোর, অ্যান্ড উইথ দ্য সাপোর্ট অফ দিস পোস্টেরিক ক্যাপসুল, এই পোস্টেরিক ক্যাপসুলের সাপোর্টে এই লেন্সটা বসিয়ে দেওয়া হতো, ইন্টাকুলার লেন্সটা বসিয়ে দেওয়া হতো। সো দিস ইজ দ্য বেসিক প্রিন্সিপাল অফ এক্সট্রা ক্যাপসুলার ক্যাটাক এক্সট্রাকশন। সো যেখানে ইন্টার ক্যাপসুলার করতো কি হোল লেন্সটাকে রিমুভ করতো এজ এ সিঙ্গেল পিস, আর এখানে করছে কি রিমুভাল অফ দ্য ক্যাটাক্টাস লেন্স কিপিং দ্য পোস্টেরিয়র ক্যাপসুল ইনট্যাক্ট, এখানে পার্ট অফ দ্য অ্যান্টেরিয়র ক্যাপসুল অ্যান্ড হোল পোস্টেরিয়র ক্যাপসুল উইল রিমেইন ইনট্যাক্ট, এটাকে আমরা ইনট্যাক্ট রেখে আসি, অ্যান্ড দ্যাট ইজ কল্ড ক্যাপসুলার ব্যাক। দিস পার্ট অফ দ্য অ্যান্টেরিয়র ক্যাপসুল অ্যান্ড হোল পোস্টেরিয়র ক্যাপসুল ইনট্যাক্ট, এটাকে বলা হয় ক্যাপসুলার ব্যাক, অ্যান্ড উইথ দ্য সাপোর্ট অফ দ্য পোস্টেরিয়র ক্যাপসুল দিস লেন্স ইজ ইমপ্ল্যান্ট। সো অল মডার্ন সার্জিক্যাল টেকনিক আর সেম প্রিন্সিপাল। নাও সো কি করা হয়, একটা লার্জ ইনসিশন, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি হোয়াট উই ক্যান সি ওভার হিয়ার, দ্য সাইজ অফ দ্য ইনসিশন ইজ লেস দেন দ্য ইন্টারক্যাপসুলার ক্যাটাক এক্সট্রাকশন, এবং ইট ইজ 8 to 10 millimeter। দেন উই মেক এ ওপেনিং ইন দ্য অ্যান্টেরিক ক্যাপসুল, এখানে আমরা একটা ওপেনিং করতাম অ্যান্টেরিক ক্যাপসুল, উই মেক এ ওপেনিং ইন দ্য অ্যান্টেরিক ক্যাপসুল, দেন নিউক্লিয়াস ইজ এক্সপ্রেসড আউট, এই নিউক্লিয়াসটাকে আমরা বের করে নিয়ে আসা হতো থ্রু দিস ওপেনিং, দেন কর্টিক্যাল ম্যাটার অ্যাজ আই মেনশন ইট ইজ সফট, ইট ইজ অ্যাসপিরেটেড, এটা উইথ দ্য সেম ইনসিশন, যে ওই ইনসিশন আর বাড়াইতে হতো না, ওটার ভিতর দিয়ে তারা এটা অ্যাসপিরেট করে নিয়ে আসতো, দেন উইথ দ্য সাপোর্ট অফ দিস পোস্টেরিয়র ক্যাপসুল অ্যান্ড আইওএল ইজ ইমপ্ল্যান্টেড, আইওএল ইন দ্য পোস্টেরিয়র চেম্বার। পোস্টেরিয়র চেম্বার বলতে কি বুঝি, অ্যাজ ইউ ক্যান সি ওভার হিয়ার, এই যে লেন্স, লেন্সের সামনে হচ্ছে কি দ্য লেন্স পজিশন, দ্য লেন্স বিহাইন্ড দ্য পিউপিল অ্যান্ড বিহাইন্ড দ্য আইরিস, এটাকে বলা হয় বিহাইন্ড দ্য আইরিস, এটা বলা হয় পোস্টেরিয়র চেম্বার, আর ইন ফ্রন্ট অফ দ্য আইরিস এটা বলা হয় অ্যান্টেরিয়র চেম্বার। সো আমাদের গড গিফটেড লেন্স ইজ দ্য পোস্টেরিয়র চেম্বার, সেজন্য এই আইওএলটা বসানো হতো পোস্টেরিয়র চেম্বার, অ্যান্ড দেন উন্ড ইজ ক্লোজ উইথ দ্য স্টিচ। সো এখানে ইন্টারক্যাপসুলার সাথে এক্সট্রাক্যাপসুলার ডিফারেন্স হচ্ছে শুধু একটাই, সেটা হচ্ছে ইন্টারক্যাপসুলার হোল লেন্সটাকে বের করা হতো, সেজন্য এখানে 10 to 12 millimeter ইনসিশন লাগতো, আর এখানে এক্সট্রাক্যাপসুলারে অনলি নিউক্লিয়াস ইজ এক্সপ্রেসড আউট অ্যান্ড হোল পোস্টেরিয়র ক্যাপসুল ইজ লিভিং ইনট্যাক্ট, এখানে কিন্তু পোস্টেরিয়র ক্যাপসুলটাকে আমরা রেখে আসতেছি, এবং দ্যাট ইজ, এবং দ্য মেইন অ্যাডভান্টেজ অফ দ্য ইসিসি ওভার আইসিসি, আইসিসি চেয়ে অ্যাডভান্টেজ কি, এখানে ইনসিশন সাইজ কম হওয়াতে ইনসিশনের সাইজটা একটু কমে গেল, তাহলে কি হবে কি দ্য ট্রমা দ্য ইনফ্লামেশন উইল বি লেস দেন আইসিসি অ্যান্ড হিলিং প্রসেস উইল বি আর্লি দেন আইসিসি অ্যান্ড ভিজুয়াল রিকভারি অলসো আর্লি দেন ইসিসি, এবং মোস্ট ইম্পর্টেন্টলি যেহেতু ইনসিশন সাইজ কম হচ্ছে তাহলে অ্যাস্টিগমেটিজম কি হবে, অ্যাস্টিগমেটিজম অলসো উইল বি লেস দেন আইসিসি। সো এই প্রিন্সিপাল থেকে এক্সট্রা ক্যাপসুলা তৈরি, ইউ ক্যান সি ওভার হিয়ার, এখানেও আমরা উই আর কাটিং দ্য কনজেন্টিভা, এবং ওয়ান্স ইউ কাট দ্য কনজেন্টিভা দে আর বি ব্লিডিং অ্যান্ড ইউ নিড টু কটারেজ দিস ব্লিডিং, দেন ইউ আর গিভিং দ্য ইনসিশন, এখানে ডিফারেন্সটা কি ইনসিশনটা একটু কমে গেল, সাইজটা ছোট হয়ে গেল, আইসিসি যে এখানে আমরা 12 millimeter ইনসিশন দিতাম এখানে দিচ্ছে আমরা, দেন ইউ সি দিস নিউক্লিয়াস ইজ প্রোলাপসড ইনটু দ্য অ্যান্টেরিয়র চেম্বার, দেন হ্যাঁ নিউক্লিয়াস ইজ রিমুভ অ্যাজ এ সিঙ্গেল পিস, অ্যাজ এ সিঙ্গেল পিস, এখানে নিউক্লিয়াস ইজ রিমুভ, তারপর বাকি থাকলো কি তাহলে, দেন দ্য কর্টেক্স ইজ রিমুভ, এই যে নিউক্লিয়াসটা বের হয়ে আসলো, দেন দ্য কর্টেক্স ইজ, এই যে দিস ইজ কল ইরিগেশন অ্যাসপিরেশন ক্যানুলা, হ্যাঁ এটা দিয়ে কর্টেক্সটা অ্যাসপিরেট করে বের করে আনতো, হ্যাঁ এই যে অ্যাজ ইউ ক্যান সি ওভার হিয়ার, দেন দ্য উন্ড ইজ ক্লোজ উইথ দ্য স্টিচ। সো এখানেও এখন একটা জায়গায় ইম্প্রুভমেন্ট হলো, সেটা কি সাইজ অফ দ্য ইনসিশন, সায়েন্টিস্ট দে ম্যানেজ দে মিনিমাইজ দ্যাট ফ্রম দ্য ইন্টারক্যাপসুলার ক্যাটাগরি, ইন্টারক্যাপসুলার 12 millimeter লাগতো, এখন এটা 8 millimeter লাগছে, তাহলে কিছুটা সাইজ কমলো ইনসিশন সাইজ, তাহলে ট্রমা ইনফর্মেশন, কিন্তু এখন তারা চিন্তা করলো অ্যাস্টিগমেটিজম তারপরও বেশি হচ্ছে, তাহলে কি করতে হবে, ফার্দার তারা চিন্তা করলো ইনসিশন সাইজ আরও কমাতে হবে, এবং এই যে স্টিচিং করছে সে স্টিচিং একটা ডিসঅ্যাডভান্টেজ কি, হোয়েন ইউ আর গিভিং দি স্টিচ, এই স্টিচের কারণে কোনোটা স্টিচ লুজ হয় কোনোটা বেশি টাইট হয়, তাতে করে কি অ্যাস্টিগমেটিজম অনেক বেশি হয়। এখন তারা চিন্তা করলো দুটো জিনিস, এক হাউ টু মিনিমাইজ দ্য সাইজ অফ ইনসিশন অ্যান্ড সেকেন্ডলি হাউ টু অ্যাভয়েড দিস স্টিচ, এই স্টিচটাকে কীভাবে অ্যাভয়েড করা যায়, উইদাউট স্টিচ কেমনে অপারেশন করা যায়। হ্যাঁ এরপরে তারা এটা চিন্তা করতে থাকলো, তো দে স্টার্ট টু থিঙ্ক, সেক্ষেত্রে এখন অবশ্য
টচিং ইজ অ্যাবসলিউট নাওডেজ, এটা তো প্রশ্নই আসে না। এখনো নাইজেরিয়াতে কিছু কোনো জায়গায় হয় আমরা শুনছি ইন্টারক্যাপসুলার ক্যাটাক এক্সট্রাকশন, দিস এক্সট্রাক্যাপসুলার ক্যাটাক দিস নাওডেজ অ্যাবসলিউট, এখন এগুলো টেকনিক্যালও হয় না। আমি এগুলো বলছি এই কারণে ভেরি রিয়ারলি এক্সট্রাক্যাপসুলার ক্যাটাক এক্সট্রাকশন হয়। তো বলার উদ্দেশ্য হচ্ছে কি, এটা ক্যাটারাক্ট সার্জারিটা কিভাবে আস্তে আস্তে এটা রিভলিউশন হয়েছে, হ্যাঁ উই নো টুডে। তারপর আসলো এক্সপোনেনশিয়াল ক্যাটারাক্ট সার্জারি, তারা চিন্তা করলো যে আমাদের দুটো জিনিস, একটা হচ্ছে কি উই হ্যাভ টু মিনিমাইজ দ্য সাইজ অফ ইনসিশন মোর, অ্যান্ড সেকেন্ডলি উই হ্যাভ টু অ্যাভয়েড দ্য স্টিচ। সেজন্য একটা তারা টেকনিক বের করলো, দ্য টেকনিক ইজ কি দ্য ইনসিশন শুড বি থ্রি প্লেন ইনসিশন, সো দ্যাট দিস ইনসিশন ডাজ নট রিকোয়ার এনি স্টিচ টু সিল, অটোমেটিক্যালি যেন এটা সিল হয়ে যায়। হ্যাঁ সেটা বলা হয় একটা কর্নিও অ্যাসকুলারাল, হ্যাঁ একটা সেলফ সিলিং অ্যাসকুলার টানেল বলা হয় সেটাকে, উইল সি লেটার। অ্যান্ড রেস্ট অফ দ্য প্রিন্সিপাল অফ দ্য টেকনিক আর সেম, এখানেও একটা ওপেনিং করা হয়, ওই অ্যান্ট্রি ক্যাপসুল একটা ওপেনিং করা হয়, অ্যান্ট্রি ক্যাপসুল ওপেনিং না করলে তো দ্য নিউক্লিয়াস ক্যানট এক্সপ্রেস আউট, তাই না? এটা অ্যান্ট্রি ক্যাপসুল ওপেনিং করা হবে, দ্য নিউক্লিয়াস এক্সপ্রেস আউট আফটার হাইড্রো ডিসেকশন, ওইটা নিউক্লিয়াস থেকে প্রলাপস একটা অ্যান্ট্রি চেম্বারে নিয়ে আসা হয়। দেন কর্টিক্যাল ম্যাটারটাও সেম আইসিসি মতো এটা অ্যাসপিরেট করা হয় উইথ দ্য ইরিগেশন অ্যাসপিরেশন কেন, দেন আইওলিস ইমপ্লান্টেড উইথ দ্য পোস্টেরিয়র চেম্বার। হ্যাঁ সেম, নাও ইউ ক্যান সি হিয়ার হিয়ার অলসো উই নিড টু সেম, আমাদেরকে এখানেও কনজেন্টিভা কাটতে হচ্ছে, এবং আফটার কাটিং দ্য কনজেন্টিভা দ্য ব্লিডিং পয়েন্ট ইজ কটারাইজড। হ্যাঁ দেন ইউ সি দিস ইজ দ্য ডিফারেন্স উইথ দ্য ইসিসি অ্যান্ড এসআইসিএস মেইনলি। এখানে ইনসিশনটা হচ্ছে সেলফ সিলিং ইনসিশন, কেন বলছি, বিকজ ইট ইজ এ থ্রি প্লেন ইনসিশন, এটাকে জন্য সেলফ সিলিং ইনসিশন বলা হচ্ছে। উইথ দ্য সেলফ সিলিং ইনসিশন ইউ সি, হ্যাঁ উই আর মেকিং এ ইট ইজ এ ক্যারাটোম, উইথ দ্য ক্যারাটোম দ্য ইনসিশন সাইজ ইজ হেয়ার উই আর মেকিং 5.5 টু 6.5 ইনসিশন সাইজ উই আর মেকিং, অ্যান্ড টানেল দিস ইজ দ্য টানেল লেন্থ অ্যাবাউট 2 to 5 millimeter টানেল লেন্থ, অ্যান্ড নাও ইউ সি দ্য সেম টেকনিক লাইক ইসিসি হেয়ার অলসো দ্য নিউক্লিয়াস ইজ রিমুভ অ্যাজ এ সিঙ্গেল পিস, নিউক্লিয়াস ইজ রিমুভ অ্যাজ এ সিঙ্গেল পিস। সেজন্য যখন ক্যাটারাক্ট পুরোটা একা পয়েন্ট ক্যাটারাক ওয়াজ রিমুভ অ্যাজ এ হোল, তখন ইনসিশন লাগতো 12 millimeter, তখন এটাকে ওরা দুভাগে ভাগ করে ফেললো, যে হোয়েন দ্য নিউক্লিয়াস ইজ রিমুভ অ্যাজ এ সিঙ্গেল পিস দে মিনিমাইজ দ্য সাইজ অফ ইনসিশন প্রায় 7 to 8 millimeter, নাও ইন দ্য এসএসএস দে রিডিউস দ্য ইনসিশন সাইজ ফার্দার লেস দেন 5.5 to 6.5, এবং নিউক্লিয়াস ইজ রিমুভ, মনে রাখতে হবে নিউক্লিয়াস ইজ রিমুভ অ্যাজ এ সিঙ্গেল পিস। হ্যাঁ তারপর কি করা হতো, দেন হ্যাঁ নিউক্লিয়াস ইজ রিমুভ, দেন কর্টেক্স ইজ অ্যাসপিরেট, দেন আইওলিস ইমপ্ল্যান্ট। এখন দেখা গেল যে কি, এখন এরপর আসলো ফ্যাকো ম্যালসিফিকেশন। তবে রাইট নাও স্মল ইনসিশন ক্যাটারাক সার্জারি ইজ দ্য মোস্ট পপুলার টেকনিক, যদি এখন বলা হয় মডার্ন সার্জিক্যাল টেকনিক, যদি বাইবাতে জিজ্ঞেস করা হয় ইজ দ্য মডার্ন সার্জিক্যাল টেকনিক, ওয়ান ইজ স্মল ইনসিশন ক্যাটারাক সার্জারি, অ্যানাদার ইজ ফ্যাকো ম্যালসিফিকেশন। ফ্যাকো ম্যালসিফিকেশনটা ইট ওয়াজ ফার্স্ট ডেসক্রাইব বাই দ্য চার্লস ক্যালম্যান ইন 1967। ডিফারেন্সটা কি, এসআইসিএস ইসিসি আমরা দেখলাম কি দ্য নিউক্লিয়াস ইজ রিমুভ অ্যাজ এ সিঙ্গেল পিস, ফ্যাকোতে ক্যালম্যান চিন্তা করলো আমরা যদি নিউক্লিয়াসটাকে যদি ইফ উই ডিভাইড দ্য নিউক্লিয়াস ইন্টু মাল্টিপল স্মল ফ্র্যাগমেন্ট দেন উই রিমুভ ওয়ান বাই ওয়ান, সো উই ক্যান মিনিমাইজ দ্য সাইজ অফ ইনসিশন ফার্দার। আমরা নিউক্লিয়াসটা যদি একটা সিঙ্গেল পিসে বের না করে এটাকে যদি আমরা ভেঙে ভেঙে নিয়ে আসি, তাহলে আমরা ইনসিশন সাইজটাকে আরও কমাতে পারবো। দ্য মেইন এইম হচ্ছে যে কি, এখন যে কোনো সার্জারি নট অনলি অপ্টালমোলজি, হাউ টু মিনিমাইজ দ্য সাইজ অফ ইনসিশন, ইনসিশন সাইজ যত কম হবে তত কি হবে, দ্য ট্রমা দ্য ইনফ্লামেশন উইল বি লেস, দ্য হিলিং উইল বি আর্লি, দ্য ভিজুয়াল রিকভারি অলসো উইল বি আর্লি। তাইলে যদি আমি সিঙ্গেল, যদি এই নিউক্লিয়াসটাকে, উই নিউক্লিয়াস ইজ এ হার্ড স্ট্রাকচার, সো ইফ উই রিমুভ দ্য নিউক্লিয়াস ইন্টু ডিভাইড ইন্টু মাল্টিপল স্মল ফ্র্যাগমেন্ট দেন রিমুভ ওয়ান বাই ওয়ান, সো উই ক্যান মিনিমাইজ দ্য সাইজ অফ ইনসিশন। তো সেখানে করা হয়তো কি একটা সেলফ সিলিং ইনসিশন করা হয়, এখানে ইনসিশন সাইজটা অনলি ইউ সি যেখানে এসএসিএস লাগছে 5.5 to 6.5, এখানে ইনসিশন সাইজ হচ্ছে অনলি 2.2 to 2.5। তাহলে অ্যাস্টিগমেটিজম যেটা আমরা বলছিলাম, সো দিস স্মল ইনসিশন হ্যাজ ভেরি লেস ইফেক্ট অন দ্য কর্নিয়াল কার্ভেচার, কর্নিয়াল কার্ভেচারে খুব একটা চেঞ্জ হয় না, ফলে হয় কি দ্য অ্যাস্টিগমেটিজম, দ্য অ্যামাউন্ট অফ অ্যাস্টিগমেটিজম ভেরি লেস,
সো বাট আদার টেকনিক আসছে, অনলি ডিফারেন্স ইজ দ্য এখানে নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াস ইজ ডিভাইডেড ইন্টু মাল্টিপল স্মল ফ্র্যাগমেন্ট অ্যান্ড রিমুভ ওয়ান বাই ওয়ান। আর এসএসসিএস এর ইসিসিতে দ্য নিউক্লিয়াস ইজ রিমুভ অ্যাজ এ সিঙ্গেল পেস, যেহেতু ইট ইজ রিমুভ অ্যাজ এ সিঙ্গেল পেস সেজন্য দ্য সাইজ অফ ইনসিশন ইজ স্মল। সো হিয়ার ইউ ক্যান সি উই মেক এ ওপেনিং ইন দ্য এন্ট্রি ক্যাপসুল ইন এ কন্টিনিউয়াস সার্কুলার ফ্যাশন, এটা বলা হয় ক্যাপসুলার এক্সিস। দেন নিউক্লিয়াস ম্যানেজমেন্টের মধ্যে ডিফারেন্স, দ্য ডিফারেন্স ইজ দ্য নিউক্লিয়াস ম্যানেজমেন্ট। ফার্স্ট যে ওই নিউক্লিয়াস থেকে আমরা উই হ্যাভ টু ডিভাইড দ্য নিউক্লিয়াস ইন্টু মাল্টিপল স্মল ফ্র্যাগমেন্ট, অ্যান্ড টু ডু দ্যাট ফার্স্ট ইউ হ্যাভ টু ফার্স্ট মেক এ ডিপ গ্রুপ ইন দ্য সেন্টার অফ দ্য নিউক্লিয়াস, এটা বলা হয় স্কাল্পটিং। দেন দ্য নিউক্লিয়াস ইজ ডিভাইড ইন্টু দ্য মাল্টিপল ফ্র্যাগমেন্ট, ইট ইজ কল চপিং। দেন ইচ নিউক্লিয়ার ফ্র্যাগমেন্ট ইজ রিমুভ ওয়ান বাই ওয়ান উইথ দ্য আল্ট্রাসাউন্ড প্রোব, আল্ট্রাসাউন্ড প্রোব। এবং ফাইনালি হোয়েন দ্য নিউক্লিয়াস ইজ রিমুভ দেন অ্যাসপিরেশন অফ দ্য কর্টেক্স, দেন ফাইনালি আই উইল ইজ ইমপ্লান্টেড অ্যাজ ইউ ক্যান সি ওভার হিয়ার। এখানে আমরা দেখো ফার্স্ট উই আর মেকিং এ সাইড পোর্ট, আমরা প্রথমে একটা সাইড পোর্ট করি, দিস সাইড পোর্ট ইজ অনলি 1 to 1.2 millimeter। দেন ফার্স্ট মেক এ সাইড পোর্ট, ইট ইজ কল সাইড পোর্ট 1 to 1 millimeter। দেন উইথ এ কেরাটোম, এখানে একটা জিনিস, হিয়ার উই আর নট কাটিং দ্য কনজেন্টিভা, এখানে কনজেন্টিভা কাটতে হয় না, উই আর মেকিং ইনসিশন অ্যাট দ্য লেভেল অফ কি, অ্যাট দ্য লিম্বাস, লিম্বাসে আমরা। এবং এটা ওই যে কেরাটোম যেটা ইউজ করছি ইট ইজ 2.2 to 2.5 millimeter। তারপর উই আর মেকিং এ রেক্সিস, এই যে রেক্সিস বলছি ক্যাপসুল এক্সিস, উই আর মেকিং ওপেনিং ইন দ্য অ্যান্টেরিয়র ক্যাপসুল ইন এ কন্টিনিউয়াস সার্কুলার ফ্যাশন, দিস ইজ কল রেক্সিস। দেন উই হ্যাভ টু ম্যানেজ দ্য নিউক্লিয়াস, দিস ইজ এ আল্ট্রাসাউন্ড প্রোব, ইউ ক্যান সি দিস ইজ আল্ট্রাসাউন্ড প্রোব, দিস ইজ আল্ট্রাসাউন্ড প্রোব। উইথ দ্য আল্ট্রাসাউন্ড প্রোব উই ফার্স্ট মেক এ ডিপ গ্রুপ ইন দ্য সেন্টার অফ দ্য নিউক্লিয়াস, দিস ক্যাস কাউটিং। দেন উই আর ডিভাইডিং দ্য নিউক্লিয়াস ইন্টু মাল্টিপল ফ্র্যাগমেন্টস, এই যে আমরা দেখতে পাচ্ছি উই আর ডিভাইডিং দ্য নিউক্লিয়াস ইন্টু মাল্টিপল স্মল ফ্র্যাগমেন্ট, নাও উই আর রিমুভিং ওয়ান বাই ওয়ান। হ্যাঁ, দেন ফাইনালি উই রিমুভ দ্য, উই আর রিমুভিং দ্য কর্টেক্স, দিস ইজ উই আর রিমুভিং দ্য কর্টেক্স উইথ এ বাই ম্যানুয়াল ইরিগেশন অ্যাসপিরেশন ফ্রন্ট, এটাকে বলা হয় ইরিগেশন। থ্রু দিস ইরিগেশন প্রুভ দ্য বিএসএস অর সলিউশন ইজ গোয়িং ইনসাইড দ্য আই, অ্যান্ড থ্রু দিস ইজ দ্য অ্যাসপিরেশন পোর্ট, উই আর দ্য অ্যাসপিরেশন পোর্ট, দিস ওয়ান দ্য অ্যাসপিরেশন পোর্ট, এটা দিয়ে দ্য কর্টেক্স ইজ রিমুভিং। অ্যান্ড ফাইনালি দিস ইজ এ ফোল্ডেবল লেন্স, উইথ দ্য ফোল্ডেবল লেন্স উই আর ইমপ্ল্যান্টিং দ্য, ওয়ান্স দ্য লেন্স ইউ ইনজেক্ট ইন্টু দ্য আই ইট উইল অটোমেটিক্যালি আনফোল্ড, এটাকে বলা হয় ফোল্ডেবল লেন্স। লেন্সটা কিন্তু 6 millimeter, কিন্তু এটাকে ফোল্ড করা যায়। অ্যান্ড দ্য বিউটি অফ দিস লেন্স, দ্য বিউটি অফ দিস মেটেরিয়াল ইজ দ্যাট ওয়ান্স ইউ রিলিজ দ্য লেন্স ইনসাইড দ্য আই অটোমেটিক্যালি ইট উইল বি আনফোল্ড। সো দিস ইজ ফ্যাকুম ইনসিশন। সো ফ্যাকুম ইনসিশনের অ্যাডভান্টেজটা কি, এসএসসিএসও স্টিচলেস, এটাও স্টিচলেস, সো দেয়ার ইজ নো ডিফারেন্স। সো অ্যাসোসিয়েশন এটা ডিফারেন্সটা কি, অ্যাসোসিয়েশন ইনসিশন লাগতো 5.5 to 6.5 millimeter, এখানে লাগছে অনলি 2.2 to 2.5 millimeter, তাতে অ্যাডভান্টেজটা কি, সো দ্য ট্রমা ইনফরমেশন উইল বি লেস, মোর ইম্পর্টেন্টলি দ্য অ্যাস্টিগমেটিজ উইল বি ভেরি লেস, দিস ইজ দ্য মেন ডিফারেন্স উইথ দ্য অ্যাসোসিয়েশন অ্যান্ড ফ্যাকো। অ্যান্ড অ্যাসোসিয়েশন এর নিউক্লিয়াসটা অ্যাজ এ সিঙ্গেল পিস বের করা হতো, এখানে আমরা দ্য নিউক্লিয়াস ইজ ডিভাইডেড ইন তুলনা মাল্টিপল স্মল ফ্র্যাগমেন্ট অ্যান্ড রিমুভ ওয়ান বাই ওয়ান। সো দিস ইজ দ্য ডিফারেন্স বিটুইন দ্য, so this is the very important this slide you can see, if we consider the size of incision, ECC it is 8 to 10 millimeter, SSCS 5 to 6, among ekot arokom 2.2 to 2.6. side of incision, by looking at the side of incision we can see what technique was used to remove the cataract. Amra if it is ECC and SSCS, usually the incision is given in the upper limbus, in the phaco usually it is given in the temporal limbus. And if you consider the stitch, ECC, it was stitch is required, but SSCS and FACO, there is no stitch is required. Astigmatism, it will be only, if you consider the ECC, SSCS astigmatism, ECC te beshi, SSCS to come, FACO ta aro come, but no SSCS. This is very important, anesthesia.
ECC এবং SSCS ইউ ক্যানট ডু উইদাউট পেরিভালভার অ্যানেস্থেশিয়া, এখানে পেরিভালভার অ্যানেস্থেশিয়া লাগবেই। হ্যাঁ, সো এখানে ইউ হ্যাভ টু ইনজেক্ট দ্য ইনজেকশন, ইনজেকশন দরকার হয়, ইনজেকশন, এটা বলে ইনফিল্ট্রেটিং অ্যানেস্থেশিয়া। সো অনেক সময় রোগীরা ভয় পায় ইনজেকশনটাকে, দ্য ফিয়ার অফ ইনজেকশন ইজ দেয়ার, বাট ফ্যাকো ইউ ক্যান ডু উইথ টপিক্যাল অ্যানেস্থেশিয়া। যারা মোস্ট অফ সার্জন দে প্রেফার টপিক্যাল অ্যানেস্থেশিয়া, বাট যারা বিগিনার তারা কিন্তু পেরিভালভার অ্যানেস্থেশিয়া দিয়ে করে। সো ফ্যাকো ইউ ক্যান ডু বোথ উইথ দ্য পেরিভালভার অর টপিক্যাল অ্যানেস্থেশিয়া, বাট উইথ দ্য টপিক্যাল অ্যানেস্থেশিয়া ইউ ক্যান নট ডু দ্য ইসিসি অর এসএসসিএস। নিউক্লিয়ার ফ্র্যাগমেন্ট, নিউক্লিয়ার ম্যানেজমেন্ট আমরা বলছিলাম, ইন দ্য এসিসি ইট ইজ এক্সপ্রেস এজ এ সিঙ্গেল পিস, বাট এসএসসিএস অলসো এজ এ সিঙ্গেল পিস, বাট ইন দ্য ফ্যাকো ইট ইজ ডিভাইড ইন্টু মাল্টিপল এসপোন ফ্র্যাগমেন্ট। ট্রমা, ইনফরমেশন, হিলিং এগুলো এসএসসিতে বেশি হবে, এসএসসিএসে একটু কম, ফ্যাকোতে নাই বললেই চলে। সো দিস আর দ্য ডিফারেন্স। নাও কাম টু দ্য ফেমটো সেকেন্ড, এখন নতুন আসছে ফেমটো, এটাও বাংলাদেশে আসছে। ফেমটো সেকেন্ডে করা হয় কি, এই যে আমরা ফ্যাকোতে আমরা দেখলাম ইনসিশন করি, রেক্সিস করি এবং নিউক্লিয়াসটিকে ডিভাইড করি, এই তিনটে স্টেপ লেজার দিয়ে করা হয়। অ্যাডভেন্টাসটিকে আমি যখন লেজার দিয়ে করি তখন দেখা যায় যে কি, দ্য ইনসিশন উইল মোর প্রিসাইজ, যদি ইনসিশনটা যদি মোর প্রিসাইজ হয় তাহলে অ্যাস্টিগমেটিজম তার একটু কম হবে। রেক্সিসটা যদি মোর প্রিসাইজ হয়, একদম সার্কুলার হয়, তাহলে আইওয়েলের যে সেন্ট্রেশন দ্যাট উইল বি বেটার। হ্যাঁ, এবং আমি যদি কিছু মনে কর কিছু যদি লেন্সটাকে যদি ইফ আই ক্যান ডিভাইড দ্য লেজার, দেন দ্য এনার্জি দ্যাট ইজ ইউজ টু দ্য লেজার দ্যাট উইল বি উই ক্যান মিনিমাইজ। সো দিস থ্রি স্টেপ ডান বাই দ্য লেজার, এবং বাকি স্টেপগুলো ওই ফ্যাকো মেশিন দিয়ে করা হয়। নিউক্লিয়াসটাকে রিমুভ করা, কর্টেক্সটাকে বের করে নিয়ে আসা, আইওএলএমটা, সেই জন্য এই প্রসিডিউরটা দুটো স্টেপে হয়। প্রথমে রোগীটাকে প্রি অপারেটিভ রুমে সার্জারির মেন ওটিতে ঢোকার আগেই তার লেজার দিয়ে তিনটা স্টেপ করে নেওয়া হয়, একটা ইনসিশন, একটা রেক্সিস, একটা ফ্র্যাগমেন্ট ডিভাইডেশন। তারপর রোগীকে ওটির ভিতরে নিয়ে যাওয়া হয়, নিয়ে গিয়ে দ্য ফ্যাকো মেশিন দিয়ে বাকিটা করা হয়। সো দ্যাট ইজ, সো ফ্ল্যাক্সের অ্যাডভান্টেজটা কি, ওই যে ইনসিশনটা অনেক প্রিসাইজ হয়, অ্যান্ড ইন্টিগ্রিটি অফ দ্য ইনসিশন অনেক বেটার হয়, অ্যান্ড কনস্ট্যান্টলি ইউ ক্যান রিপ্রোডিউস এ গুড রেক্সিস, অ্যান্ড ইউ ক্যান মিনিমাইজ দ্য আল্ট্রাসাউন্ড এনার্জি। সো যদি বা এখন বলা হচ্ছে স্টিল যে ফ্ল্যাক্স এবং মিনিমাল ফ্যাকুমেন্সিস, কনভেনশনাল ফ্যাকুমেন্সিস কোনো ডিফারেন্স নাই, সাইন্টিফিক এখনো পর্যন্ত যতগুলো রিসার্চ পেপার বের হয়েছে তেমন কোনো ডিফারেন্স তারা এখন সিগনিফিকেন্ট ডিফারেন্স পাচ্ছে না, বাট ইট ইস ভেরি হাইলি কস্টলি। বাট ইন দ্য সাম ডিমান্ডিং ক্যাটারেক্ট, অল ক্যাটারেক্টস আর নট ডিমান্ডিং, দ্যার আর সাম ডিমান্ডিং ক্যাটারেক্ট, তুমি যদি ক্যাটারেক্টটা যদি হোয়াইট হয়ে যায় তখন এটা খুব চ্যালেঞ্জিং হয়ে যায়, ক্যাটারেক্ট যদি খুব শক্ত হয়ে যায় ইটস কল হার্ড ক্যাটারেক্ট। সাম দ্যার আর সাম ব্যারাড অফ দ্য ক্যাটারেক্ট, ইটস পোস্টার পোলার ক্যাটারেক্ট, সাম লেজেন্ডার ক্যাটারেক্ট, হ্যাঁ এগুলো হচ্ছে ভেরি ডিমান্ডিং ক্যাটারেক্ট। এই সমস্ত ক্যাটারেক্টে যদি ইফ ইউ ক্যান ইউজ দ্য দিস হাই টেকনোলজি, সো দ্য আউটকাম উইল বি বেটার। সো নাও কাম টু দ্য অ্যানেস্থেশিয়া। হ্যাঁ, অ্যানেস্থেশিয়া দুইটা অ্যানেস্থেশিয়া আছে, উই ইউজ জেনারেল অ্যানেস্থেশিয়া, লোকাল অ্যানেস্থেশিয়া। দ্য রোল অফ জেনারেল অ্যানেস্থেশিয়া ইন দ্য ক্যাটারেক্টস ইজ ভেরি মিনিমাম, অনলি ইন কেস অফ চিলড্রেন, টিনেজার, যারা মেন্টালি হ্যান্ডিক্যাপ, সাইকিয়াট্রিক পেশেন্টস, মার্ক হ্যাড, হ্যাঁ ট্রমা, এটা হচ্ছে ট্রেমর, হ্যাঁ যাদের ট্রেমর আছে তখন তাদের ক্ষেত্রে জেনারেল অ্যানেস্থেশিয়া ইউজ করা হয়। আদারওয়াইজ দ্য মোস্ট অফ দ্য টাইম জেনারেল লোকাল অ্যানেস্থেশিয়াতে করা হয়। লোকাল অ্যানেস্থেশিয়া দেয়ার ডিফারেন্ট টাইপ ইজ দেয়ার, ইনফিল্ট্রেটিং অ্যানেস্থেশিয়া, ইনফিল্ট্রেশন মধ্যে রেট্রোভালভার আছে, পেরিভালভার, সাব সাব সাবটেনন অ্যানেস্থেশিয়া, এটা হ্যাঁ একটু স্পেলিং ভুল হচ্ছে দেখলাম, এটা সাবটেনন হবে, টপিক্যাল অ্যানেস্থেশিয়া, ইন্টার ক্যামেরা। সো রেট্রোভালভার নাও ইট ইস অবসোলিউট, এটা এখন অবসোলিউট হয়ে গেছে, এখন মেইনলি করা হয় পেরিভালভার অ্যানেস্থেশিয়া। আর আমরা যারা ফ্যাকো সার্জারি করি আমরা করি টপিক্যাল কম্বাইন্ড উইথ ইন্টার ক্যামেরা, আই প্রেফার টপিক্যাল অ্যান্ড ইন্টার ক্যামেরা, আমরা নাও আই এম নট ইউজিং এনি পেরিভালভার অ্যানেস্থেশিয়া। সো হোয়াট আর দ্য অ্যানেস্থেটিক এজেন্টস উই আর ইউজিং, উই আর ইন দ্য ফিল্ড ইনফিল্ট্রেটিং, ইনজেকশন দিতে হলে দুইটা যায়, একটা লিকনোকেন, একটা বুপ্রোপেন, লিকনোকেন 2%। সো লিকনোকেন একটা অ্যাডভান্টেজ হচ্ছে আর্লি অনসার অফ অ্যাকশন 5 to 10 minutes, বাট ইট ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে ডিউরেশন ইজ শর্ট 2 hours, আর বুপ্রোপেনের অ্যাডভান্টেজ হচ্ছে যে কি লং ডিউরেশন অফ অ্যাকশন 4 to 8 hours, এবং ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে শর্ট। সেই জন্য এখন আমরা করি কি, উই ডু মিক্সচার, এখান থেকে 5 ml নিলাম, এখান থেকে 5 ml, সো উই মেক এ 10 ml, তাহলে লিকনোকেনের ওই যে আর্লি অনসেট হবে, আবার বুপ্রোপেনের অ্যাডভান্টেজ হচ্ছে লং ডিউরেশন অ্যাকশন, তাহলে এইভাবে মিক্সচার করে যে এই যা, এবং সাথে কি দেওয়া হয় ইঞ্জেকশন হাই নোডিস 500 ইউনিটস,
এর উদ্দেশ্যটাকে এর উদ্দেশ্য হচ্ছে কি, এটা ইট ইজ এ হাইড্রোনিক অ্যাসিড ইজ ব্রেক ডাউন দ্য যে এটা এটা হেল্পস করে ডিফিউশন অব অ্যানাস্থেটিক এজেন্টস ডিফিউশন আছে এবং বিকজ এই ইন্টারক্যাপসুলার যে সেলের মাঝখানে যে ইন্টার আছে ইন্টারক্যাপসুলার অ্যাসিড সেটাকে সে ব্রেক ডাউন করে সো ইট স্পিড আপ দ্য ডিফিউশন ইউ ক্যান সি ওভার হেয়ার ইন দ্য রেটোভলভার অ্যানাস্থেসিয়া হ্যাঁ এই যে উই আর ইউজিং এ ভেরি লং থ্রেড নিডেল হ্যাঁ এবং এটা পাস করা হয় একদম এই যে কোণে মাসেল কোণে এখানে থাকে সিলিয়ারি গ্যাংলিয়ন সো দেন ইনজেক্ট দ্য অ্যানেস্থেসিয়া এবং এই মাসেল কোণের মধ্যে থাকে থার্ড নার্ভ অ্যান্ড সিক্স নার্ভ সো ওয়ান্স দ্য থার্ড অ্যান্ড সিক্স নার্ভ প্যারালাইসিস সো সেখানে আর ফোর্থ নার্ভটা এক্সপেয়ার করে দেয় সো ইজ ইউজ এ লং থ্রেড নিডেল ভেরি লং নিডেল এবং দ্য অ্যানেস্থেটিক এজেন্টস আর ইনফিল্ট্রেট উইদিন দ্য মাসেল কোন দ্যাট ইজ লোকেটেড বিহাইন্ড দ্য গ্লোব অ্যান্ড টু দ্য অরবিটাল দ্য সাইট অফ সিলিয়াক অ্যাঙ্গুলার তখন এই এটার কমপ্লিকেশন কি এটা অ্যাজ ইউ ক্যান সি ওভার হেয়ার দিস লং থ্রেড নিডেল দে ক্যান ড্যামেজ টু দ্য অপটিক নার্ভ এখানে তারা এত লম্বা নিডেল ওরা একদম এখানে চলে যাচ্ছে সো দে ক্যান ড্যামেজ টু দ্য অপটিক নার্ভ এটা একটা ডিসঅ্যাডভান্টেজ ছিল হ্যাঁ তারপর সেকেন্ড হচ্ছে ইট ক্যান কজ ব্রেন অ্যানেস্থেসিয়া গ্লোব পারফোরেশন করে ফেলতে পারে যেহেতু ওই ইঞ্জেকশন দিয়ে রেটিনাল ডিটাচমেন্ট হতে পারে সাবকনজিউনাল সো অল দিস ডিসঅ্যাডভান্টেজ মেক দিস রেটোভলভার অ্যানেস্থেসিয়া আনপপুলার এখন সেটা ইউজ করা হয় না তখন তারা চিন্তা করলো যে এই নিডেলের সাইজটাকে যদি একটু ছোট করি তাহলে হয়তো বা এই কমপ্লিকেশনগুলো এই যে অপটিক নার্ভ ড্যামেজ ব্রেন অ্যানেস্থেসিয়া এগুলো হয়তো কম হবে তখন এখন আসলো এখন মোস্টলি প্র্যাকটিস হয় পেরিভার্বাল অ্যানেস্থেসিয়া উই আর ইউজিং ইউ ক্যান সি ওভার হিয়ার দিস এ শর্ট নিডেল উই আর ইউজিং ভেরি শর্ট নিডেল হ্যাঁ নিডেল এ শর্ট দেন দ্য রেট্রোভলভার অ্যানেস্থেসিয়া তারপর হিয়ার উই ওইখানে আমরা করতাম রেট্রোভলভারে দ্য নিডেল উইল গো টু দ্য মাসেল কোর আমরা গিয়ে আমরা ইনজেক্ট করতাম এখানে দ্য ইনফিলেটিং এজেন্টস আর ইনজেক্ট উইদিন দ্য অরবিট অরবিট থেকে সেটা ডিফিউশনের মাধ্যমে মাসেল কোনে যায় মাসেল কোনে গিয়ে সেটা সিলিয়ার গ্যাংলিয়নকে সেটা প্যারালাইসিস করে ওখানে থার্ড নার্ভ আছে সিক্স নার্ভ আছে সেগুলোকে তারা প্যারালাইসিস করে সো কম্প্লিকেশন উইল বি লেস এখানে অপটিক নার্ভ ইঞ্জুরি চান্স কম বাট দেয়ার ইজ এ চান্স অফ গ্লোব পারফোরেশন অর চান্স অফ সাবকনজিউনাল হ্যামোরেজ বাট ইউ ক্যান ইলিমিনেট দ্য রিস্ক অফ ট্রমা টু দ্য অপটিক নার্ভ অ্যান্ড ব্রেন স্টেম অ্যানেস্থেসিয়া হ্যাঁ এখানে ইউ ক্যান সি ওভার হিয়ার সো ইঞ্জেকশনটাকে অনেকে ভয় পায় অনেকে ইঞ্জেকশনের কথা বলে চোখে অপারেশন করতে চায় না কারণ হ্যাঁ কিছুটা ব্যথা তো আছে এখানে অ্যান্ড ফাইনালি ইউ ক্যান সি হ্যাঁ এখানে পরে আমরা দেখি যে কি আমরা উই আস্ক দ্য পেশেন্ট টু মুভ দ্য আই চোখটাকে সে মুভ করতে পারে কিনা যদি দেখে যে মুভ করতে পারছে না তখন বুঝবো যে কি যে অ্যানেস্থেসিয়া ইজ পারফেক্ট এবং উই অলসো লুক এট দ্য পিপলস আইস এ পিপলস আইস ডাইলেট হয়ে যাবে এবং তিনটা জিনিস হবে সো গুড একটা অ্যানেস্থেসিয়া যে ভালো হয়েছে কিনা সেটা বোঝার জন্য তিনটা সাইন এটা অনেক সময় বাইবাতে জিজ্ঞেস করে ডাইলেটেশন অফ দ্য পিপল পিপল ডাইলেট হয়ে যায় ইট ওয়ার ব্লকেজ অফ দ্য পোস্ট গ্যাংলিয়নিক প্যারাসিম্পথেটিক নার্ভ দ্যাট সাপ্লাই দ্য কনস্টিটিউটিভলি ওই যে সিলিয়া গ্যাংলিয়ন থেকে কী আসে পোস্ট গ্যাংলিয়নিক প্যারাসিম্পথেটিক নার্ভ এই প্যারাসিম্পথেটিক কাকে সাপ্লাই দেয় কনস্টিটিউটিভলি যদি কনস্টিটিউটিভলি প্যারালাইসিস হয় তাহলে ডাইলেটেড পিপল উইল গেট আপার হ্যান্ড তাহলে পিপল ডাইলেট হয়ে যাবে একাইনেশিয়া একাইনেশিয়া মানে লস অফ মুভ আইবল মুভমেন্ট ডি টু দ্য ব্লকেজ অফ থার্ড অ্যান্ড সিক্স নার্ভ বাট ফোর্থ নার্ভ মনে রাখতে হবে ফোর্থ নার্ভ ইজ এক্সপিয়ার বিকজ ইট ইজ নট উইদিন দ্য মাসেল কোর অ্যানেস্থেসিয়া হয় লস অফ পেইন সেনসেশন ডি টু দ্য প্যারালাইসিস অফ নেজোসিলিয়ারি এবং এক্সট্রা কোনাল ডিভিশন অফ দ্য ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ডিভিশন ট্রাইজুগাল নার্ভ সো ডাইলেশন অফ দ্য পিপল একাইনেশিয়া লস অফ মুভমেন্টস অ্যান্ড লস অফ সেনসেশন এই তিনটা হচ্ছে যে কি এই তিনটা পাইলে আমরা বুঝবো কি দ্য অ্যানেস্থেসিয়া ইজ পারফেক্ট দ্য পারফেক্ট সাইন অফ ইনফিল্ট্রেটিং অ্যানেস্থেসিয়া আমরা যে এখন যেটা করি উই আর ইউজিং জাস্ট টপিক্যাল অ্যানেস্থেসিয়া টপিক্যাল অ্যানেস্থেসিয়া জাস্ট ইউ ক্যান সি ওভার উই জাস্ট আই ড্রপ দিলাম একটু জেল দিলাম হ্যাঁ সো হোয়াট আর দ্য আই ড্রপ অ্যাভেলেবল নাও টেট্রাকেন হ্যাঁ টেট্রাকেন প্রোপ্যারাকেন বুফিবেকেন লিগনোকেন মোস্টলি উই আর ইউজিং দ্য প্রোপ্যারাকেন হাইড্রোক্লোরাইড আমরা এখন আমার ইট ইজ অ্যাভেলেবল ইন আওয়ার কান্ট্রি আমরা এটাই ইউজ করি অ্যান্ড মেন অ্যাডভান্টেজ হচ্ছে কি ইউ ক্যান সি দেয়ার ইজ এ নো চান্স অফ অপটিক নার্ভ ড্যামেজ নো চান্স অফ ব্রেন স্টেম অ্যানেস্থেসিয়া গ্লোব পারফোরেশন সাবকনজিউনাল হ্যামোরেজ এবং র্যাপিড ভিজুয়াল বিহেভিয়ার এখানে কোনো ব্যান্ডেজ দিতে হয় না কিন্তু ওয়ান্স ইউ গিভ দ্য পেরিভার্বাল অ্যানেস্থেসিয়া দিলে চোখকে ব্যান্ডেজ করে রাখতে হয়
ব্যান্ডেজ করে রাখতে হলে সেখানে সাবকনজিউমার হ্যামারেজ হয়, একটু পেন হয়, কিন্তু এখানে তো টপিক্যাল অ্যানেসথেসিয়াতে দেয়ার ইজ নো চান্স অফ গ্লোব পারফোরেশন, নো চান্স অফ অপটিনার ড্যামেজ, হ্যাঁ, এবং কোনো কোনো হ্যামোরেজ হওয়ার কোনো পসিবিলিটি নাই এবং কোনো ব্যান্ডেজের প্রয়োজন হয় না এবং সাথে সাথে রোগী দেখতেছে। সো দিস ইজ দ্য মেইন মেইন অ্যাডভান্টেজ। বাট অনলি ডিসঅ্যাডভান্টেজ কি, ইট নিডস স্কিল, এটাতে স্কিল না হলে ইউ ক্যানট ডু দ্যাট টপিক্যাল অ্যানেসথেসিয়া, হ্যাঁ। সো এটার জন্য ইউ নিড টু বি স্কিল, আদারওয়াইজ ইউ ক্যানট ডু আন্ডার টপিক্যাল অ্যানেসথেসিয়া। আর আমরা যেটা করেছিলাম সেই টপিক্যাল দিলাম আর ইন্টারক্যামেরোলজি, ইন্টারক্যামেরোলজি আমরা দুটোই কম্বাইনটা প্রেফার করি। ইন্টারক্যামেরা মানে কি, আফটার মেকিং দ্য ইনসিশন উই জাস্ট ইনজেক্ট 1.1 to 0.5 ml প্রিজারভেটিভ ফ্রি হতে হবে, আদারওয়াইজ ইট উইল ড্যামেজ দ্য দিস লিগনোগুল ড্যামেজ দ্য কর্নিয়াল এন্ডোথেলিয়াম। সো প্রিজারভেটিভ ফ্রি এটা আমাদের এখানে অ্যাভেলেবেল, আমরা এটা ইনজেক্ট করি টু ইলিমিনেট দ্য পেন সেন্সিটিভ দ্য আইরিস সিলিয়ার গুলো করার। সো উই প্রেফার অ্যাকচুয়ালি মোস্টলি টপিক্যাল অ্যান্ড ইন্টারক্যামেরাল অ্যানেসথেসিয়া কম্বাইন্ডলি। সো কমপ্লিট, নাও কাম টু দ্য কমপ্লিশন ক্যাটারাক্ট সার্জারি, দ্য সাব কমপ্লিশন রিলেটেড টু দ্য অ্যানেস্থেটিক, সাবকনজিয়াল হেমোরেজ, ক্যামোসিস, গ্লোব ক্যামোসিস মানে ইডিম অফ দ্য কনজেন্টিভা, গ্লোব পারফোরেশন, আইবলটা ফুটো হয়ে যেতে পারে, অপটিকাল ড্যামেজ হতে পারে, ডোলোবার হেমোরেজ হতে পারে। অ্যান্ড পেরিওপার্টিক কমপ্লিশন হতে মোস্টলি হচ্ছে পোস্টিরিয়র ক্যাপসুলার রাপচার, পোস্টিরিয়র ক্যাপসুলার যদি রাপচার হয় তাহলে কি হবে, দ্য নিউক্লিয়াস, দ্য কর্টেক্স উইল ড্রপ ইন টু দ্য ভিট্রিয়াস, দ্যার উইল ভিট্রিয়াস লস, হ্যাঁ, পোস্টিরিয়র লস আর লেস সমস্ত, পোস্টিরিয়র লস আর লেস সমস্ত মানে কি, দ্য নিউক্লিয়াস, দ্য কর্টেক্স উইল ড্রপ ইন টু দ্য ভিট্রিয়াস, দ্য ডিসমিসমেন্ট ডিটাচমেন্ট ড্যামেজ টু দ্য কর্নিয়াল এন্ডোথেলিয়াম, কর্নিয়াল এন্ডোথেলিয়াম ইজ এ ভাইটাল পার্ট, কারণ ইট হ্যাজ নো রিজেনারেশন বিকজ কর্নিয়াল এন্ডোথেলিয়াম ইজ ডেভেলপ ফ্রম দ্য নিউরো এক্টোডার্ম। সেইগুলো পেরিওপার্টিক কমপ্লিশন। পোস্ট অর্ডার মধ্যে অনেকগুলো আছে, যেমন ধরো দেখা যায় যে কি, ইউ রিমুভ দ্য ক্যাটারাক্ট বাট ইউ মেক সাম ট্রমা টু দ্য কর্নিয়াল এন্ডোথেলিয়াম, তাহলে কর্নিয়াল ইডিমা হবে, আইএস কোলাপস, শ্যালো এন্ট্রি চেম্বার, হ্যাঁ। বাট মোস্ট ডিভাস্টেটিং কমপ্লিশন হচ্ছে কি, পোস্ট ওভারটিক এন্ডোথেলমাইটিস, ইট ইজ মোস্ট ডিভাস্টেটিং। ওয়ান্স ইফ দেয়ার ইজ এ পোস্ট এন্ডোথেল ডেভেলপ, দেয়ার ইজ এ পসিবিলিটি অফ লস অফ সাইট অ্যান্ড লস অফ আই, এবং লেট কমপ্লিকেশনের মধ্যে ওই যে অ্যান্ডোথেলিয়াল ডিকম্পেনসেশন হতে পারে, সিস্টয়েড মেকুলার ইডিমা, ইডিমা মানে কি, ইন দ্য মেকুলা, মেকুলা হচ্ছে সেন্ট্রাল পার্ট অফ দ্য রেটিনা, সেখানে যদি কোনো ফ্লুইড কালেকশন হয় এটা বলে সিস্টয়েড মেকুলার ইডিমা। পোস্টেরিয়র ক্যাপসুল ওভারসিপিটেশন, দিস ইজ ভেরি কমন কমপ্লিকেশন, পোস্টেরিয়র যে ক্যাপসুলটা আমরা রেখে আসছি, অ্যাজ আই মেনশন যে ইসিসি, এসএসসিএস, ফ্যাকো, অল মডার্ন সার্জিক্যাল টেকনিক আমরা করি কি, উই রিমুভ দ্য ক্যাটারাক্ট ওপেক লেন্স, কিপিং দ্য পোস্টেরিয়র ক্যাপসুল ইন্ট্যাক্ট, পোস্টেরিয়র ক্যাপসুলটাকে আমরা ইন্ট্যাক্ট রেখে আসি, আদারওয়াইজ উই ক্যানট ইমপ্ল্যান্ট দ্য আইওয়েল উইথ দ্য সাপোর্ট অফ দ্য পোস্টেরিয়র ক্যাপসুল। সেই জন্য পোস্টেরিয়র ক্যাপসুলটাকে আমাদেরকে উই হ্যাভ টু ভেরি কেয়ারফুল অ্যাবাউট দ্য পোস্টেরিয়র ক্যাপসুল, আদারওয়াইজ পোস্টেরিয়র ক্যাপসুল যদি টর্ন হয়ে যায়, ছিঁড়ে যায়, রাপচার হয়ে যায়, তাহলে কিন্তু ইট ইস ভেরি ডিফিকাল্ট টু ইমপ্ল্যান্ট দ্য আইওয়েল ইন দ্য পোস্টেরিয়র চেম্বার। সেজন্য যেহেতু আমরা পোস্টেরিয়র ক্যাপসুলটা রেখে আসছি, হ্যাঁ, সেই পোস্টেরিয়র ক্যাপসুলটা আবার ওপেক হয়ে যেতে পারে, সেটাকে বলা হয় পোস্টেরিয়র ক্যাপসুল ওপাসিফিকেশন। যদি পোস্টেরিয়র ক্যাপসুল আবার ওপেক হয়ে যায়, দেয়ার বি দ্য ভিশন উইল বি কম্প্রোমাইজ, দেয়ার বি পসিবিলিটি রেটিনাল ডিটাচমেন্ট, আই উইল ডিসেন্টেশন, এগুলো হতে পারে। সো এখন আমি ইফ ইউ অনলি রিমুভ দ্য ক্যাটারাক্ট, সেটাকে বলা অ্যাফাকিয়া, অ্যাবসেন্স অফ লেন্স ইজ কল অ্যাফাকিয়া। হোয়াট ইজ অ্যাফা, এ মানে অ্যাবসেন্স, ফেকিয়া মানে প্রেজেন্স অফ লেন্স, অ্যাফাকিয়া মানে অ্যাবসেন্স অফ লেন্স। So once the lens is removed, we know when the reflective ray of light incident upon the lens, it converts that the bending jahat with the help of cornea and with the help of lens. And once the lens is removed, the bending will be less. Bending will be kom hoy, tale ki hobe, the meeting point will be behind the, it is called a hypermetropia. And this is called hypermetropia. So bhaibhai to anek shomoy jiggesh kora hoy, if we remove the lens, tale tumake etake ki condition bola, ইনিশিয়ালি যখন একদম শুরুতে যখন আইসিসি করতো, তখন তো ওরা পুরো লেন্সটাকে বের করে নিয়ে আসতো, কোন পোস্টেরিয়র ক্যাপসুল সাপোর্ট থাকতো না, সেজন্য তারা করতো কি, এই হাইপারমেট্রোপিয়া তারা কারেক্ট করতো গ্লাস দিয়ে, চশমা দিয়ে, এবং এই গ্লাসের পাওয়ার লাগতো মিনিমাম 10 ডায়োপ্টার। সো গ্লাসের পাওয়ার যত বেশি হবে, গ্লাসটা তত বেশি ঠিক হবে, সেজন্য
এটাকে বলা হয় অ্যাফাকি গ্লাস, থিক গ্লাস। বাইরে থেকে দেখলে আমরা বুঝতে পারি যে থিক গ্লাস, এবং যত বেশি থিক হবে ওয়েট বেশি হবে, ওয়েট বেশি হলে আনকমফোর্টেবল হবে। এবং যত বেশি অ্যাফাকি গ্লাস মানে এটা হচ্ছে প্লাস লেন্স, কনভেক্স লেন্স, কনভেক্স লেন্সের পাওয়ার যত বেশি হবে তার ম্যাগনিফিকেশন তত বেশি হবে। একটা ছোট জিনিসকে সে অনেক বড় বড় দেখবে। হ্যাঁ, একটা ছোট সে দেখবে যে বাজার থেকে, সে ও ভাবতেছে ছোট বড় বড় মাছ নিয়ে আসতেছে, কিন্তু ও কিনে আনতেছে ছোট ছোট মাছ কিনে। হ্যাঁ, বিকজ দেয়ার ইজ 30% ইমেজ ম্যাগনিফিকেশন, হ্যান্স স্মল অবজেক্টস উইল অ্যাপিয়ার্স লার্জ, এবং ইমেজ ডিস্টরশন হবে। একটা স্ট্রেট লাইনকে সে উনি স্ট্রেট দেখবে না, পেশেন্ট উইল নট সি স্ট্রেট লাইন স্ট্রেট, ওনাকে দেখবে যে ওয়েভি বাঁকা থাকা, দ্য ভিজুয়াল ফিল্ড উইল বি ন্যারো হবে। তখন দেখলো যে কি এই অ্যাফাকি ক্লাসে অনেক কমপ্লিকেশন, অনেক অসুবিধা হয়। তখন বাজারে আসলো কন্ট্যাক্ট লেন্স, কিন্তু কন্ট্যাক্ট লেন্স বেশি দিন ওরা ইউজ করতে পারলো না, বিকজ দ্য নেগেটিভ পয়েন্ট অফ দ্য কন্ট্যাক্ট লেন্স দ্য এক্সপেন্সিভ। তারপর এটা হচ্ছে এটা এই বয়স্ক লোকরা এগুলো পরিষ্কার করতে পারে না, তাদের পক্ষে এটা সম্ভব না যে এটা সবসময় এটা নিজের হাতে নিজে পরা। তখন সায়েন্টিস্টরা চিন্তা করলো যে ইন্টাকুলার লেন্স, তখন আসলো যে চোখের ভিতরে লেন্স ফিট করতে হবে। এই ইন্টাকুলার লেন্সও এটার রিনোভেশনটা অনেক খুব ইন্টারেস্টিং। এখন দ্যার আর, এটা আমি না বলি টাইম শর্টের জন্য, দ্যার আর ডিফারেন্ট টাইপস অফ ইন্টাকুলার লেন্স অ্যাকর্ডিং টু পজিশন। যদি অ্যান্টেরিয়র চেম্বার আইওয়ার প্রথম দিকে দেওয়া হয় তো তারা, ইট ওয়াজ ভেরি পপুলার অ্যাট দ্যাট টাইম, নাও ইট ইজ ভেরি লেস পপুলার, অবসলিউট হয়ে গেছে। অ্যান্টেরিয়র চেম্বার আইওয়ারটা কোথায় দেওয়া হয়? ইন ফ্রন্ট অফ দ্য আইরিস। এখন ইন ফ্রন্ট অফ দ্য আইরিস দিলে অসুবিধা কি? ইট ইজ ভেরি ক্লোজ টু দ্য কর্নিয়াল এন্ডোথেলিয়াম, ভেরি ক্লোজ টু কর্নিয়াল এন্ডোথেলিয়াম হলে হবে কি, দেয়ার বি মোর ট্রমা টু দ্য কর্নিয়াল এন্ডোথেলিয়াম। অ্যাজ উই নো দ্য কর্নিয়াল এন্ডোথেলিয়াম ইজ ডেভেলপ ফ্রম দ্য নিউরো একটোরাম, সেখানে ইফ এনি ট্রমা টু দ্য কর্নিয়াল এন্ডোথেলিয়াম, কর্নিয়াল এন্ডোথেলিয়াম যদি কোনো ট্রমা হয়, দেয়ার ইজ রিজেনারেশন, কর্নিয়াল এন্ডোথেলিয়াম কোনো রিজেনারেশন নাই, ফলে এন্ডোথেলিয়াল ডিকম্পেনসেশন হবে। পরে ক্যাটারাক্ট অপারেশন করলাম, পরে দেখা যায় তার ক্যারাটোপ্লাস্টি করতে হচ্ছে। সো নাও ইট ইজ মোস্ট পপুলার দ্য পোস্টেরিয়র চেম্বার আইওয়ার, যেটা আমরা বলছিলাম যে বিহাইন্ড দ্য আইরিস, উইদিন দ্য ক্যাপসুলার ব্যাগ আমরা এটা দিই। অ্যাকর্ডিং টু মেটেরিয়াল, আগে দুটো মেটেরিয়াল আছে, রিজিড আইওয়ার, দিস ইজ মেড অফ পিএমএম, পলিমিথাইল অ্যাক্রিলিক। হ্যাঁ, এটার ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে কি, এটাতে সাইজ অফ দ্য ইনসিশন উইল বি লার্জ। হ্যাঁ, কারণ এটা রিজিড, শক্ত লেন্স, আর ফোল্ডেবল লেন্স বেড়েছে, যেগুলো অনেকগুলো মেটেরিয়াল, দের আর ডিফারেন্ট মেটেরিয়াল ইজ দেয়ার, সিলিকন, হাইড্রোফিলিক, হাইড্রোফোবিক, অনেক মেটেরিয়াল আছে এটাতে। এদের সুবিধা কি, এর লেন্স সাইজ ঠিক আছে, বাট ইউ ক্যান মেক ইট ফোল্ড। হ্যাঁ, সো ইউ ক্যান মিনিমাইজ দ্য সাইজ অফ ইনসিশন। আমাদের মেন এইম হচ্ছে যে কি, হাউ টু মিনিমাইজ দ্য সাইজ অফ ইনসিশন। এই ফোল্ডেবল আইওয়ারের মধ্যে আবার ডিফারেন্ট ডিফারেন্ট টাইপ আছে, এসপেরিক আছে, এই এসপেরিক ফোল্ডেবলগুলো তারা এনহ্যান্স কন্ট্রাস্ট সেন্সিটিভ, এনহ্যান্স কন্ট্রাস্ট সেন্সিটিভ মানে কি, আকাশের রং কি নীল, নীলের ভিতরে আবার বিভিন্ন ধরনের নীল আছে, হালকা নীল, গাঢ় নীল। যদি এসপেরিক লেন্স দেওয়া হয় তাহলে এই কন্ট্রাস্ট সেন্সিটিভ সে ভালো বুঝতে পারে, নন এসপেরিক আইলে কন্ট্রাস্ট সেন্সিটিভিটি ভালো বোঝা যায় না। আবার কিছু লেন্স এখন বের হয়েছে টোরিক লেন্স, এটা টোরিক হবে নট টনিক। টোরিকটা কি, এটাতে হ্যাঁ যদি প্রি এক্সিস্টিং কোনো অ্যাস্টিগমেটিজম থাকে, কর্নিয়াল কার্ভেচার যদি আনইকুয়াল থাকে, এবং সার্জারির ইনসিশনের কারণে যদি কোনো অ্যাস্টিগমেটিজম প্রডিউস হয় সেটাকে তারা কারেক্ট করে, দিস আর ভেরি কস্টলি লেন্স। এবং প্রেসবাইপিয়া মানে কি, প্রেসবাইপিয়া কাটিং লেন্স, এই যে এই লেন্সগুলো ইউনিফোকাল হতে পারে, বাইফোক, মাল্টিফোকাল হয়তো। ইউনিফোকাল মানে কি, যে লেন্স দিয়ে শুধু দূরে দেখা যায় অথবা কাছে দেখা যায় সেটাকে বলে ইউনিফোকাল। মোস্টলি আমরা অ্যাডজাস্ট করি দূরের জন্য, তো দূরের লেন্সগুলো দিয়ে দূরে দেখবে, কিন্তু কাছে দেখার জন্য ওনাকে একটা চশমা পড়তে হবে। কারণ এই ইন্টাকুলার লেন্সে, যেটা আর্টিফিশিয়াল ইন্টাকুলার লেন্স, এর কোনো অ্যাকোমোডেটিভ ক্যাপাসিটি নেই, দে আর নট ইলাস্টিক ইন ন্যাচার, সুতরাং তারা কাছে দেখবে না, কাছে একটা চশমা পড়তে হবে। এখন অনেকে চশমাটা অনেকের কাছে বিরক্তিকর, সেই জন্য এখন একটা লেন্স বেরিয়েছে, সেটা হচ্ছে প্রেসবাইপিয়া কাটিং লেন্স, এদেরকে বলে মাল্টিফোকাল লেন্স। এদেরকে বলে মাল্টিফোকাল দিলে দূরে কাছে দুইটাই দেখবে, কোনো চশমা লাগবে না। সো অনেক সময় রোগীরা জিজ্ঞেস করে কোন লেন্সটা ভালো, দিস ইজ এ মিলিয়ন ডলার কোয়েশ্চেন। আসলে যেটার দাম যত বেশি সেটা তত ভালো, ইট উইল ডিপেন্ডস আপন দ্য নট অনলি দ্য ব্র্যান্ড। অনেকে বলে যে ইন্ডিয়ান দিলে ভালো, আমেরিকান দিলে, আমেরিকান দিলে ভালো, ইন্ডিয়ান দিলে খারাপ, এটা হচ্ছে যে কি সবচেয়ে খারাপ একটা যুক্তি। ইট উইল ডিপেন্ডস অন দ্য অ্যাকচুয়ালি ম্যাটেরিয়াল অফ দ্য লেন্স, দেন ব্র্যান্ড, কোন ব্র্যান্ডটা, ওই ব্র্যান্ডের আবার ডিফারেন্ট কোয়ালিটি আছে। সো কোয়ালিটি অফ দ্য ম্যাটেরিয়াল উপর ডিপেন্ডস করে যে প্রাইস, এবং সেটা নির্ভর করে। ইউ ক্যান সি হিয়ার অ্যান্টেরিয়র চেম্বার আইওয়াল, আমরা বলছিলাম এই যে অ্যান্টেরিয়র চেম্বার, উই প্লেস ইন ফ্রন্ট অফ দ্য আইরিস, এবং এটা এখন অবসলিউট হয়ে গেছে। খুব কিছু কিছু কমপ্লিকেটেড কেসে এটা ইউজ করা হয়। এটাতে মেন প্রবলেম হচ্ছে যে আমরা যেটা বলছিলাম যে অ্যান্টেরিয়র চেম্বার আইওয়ালে যে ইট ইজ ভেরি ক্লোজ টু দ্য কর্নিয়াল এন্ডোথেলিয়াম,
ফলে দেয়ার ইজ মোর চান্স অফ কর্নিয়াল এন্ডোথেলিয়াম, এবং সেটা কর্নিয়াল এন্ডোথেলিয়াম ডিকম্পোজিশন হলে সেখানে ব্লাস স্টার্ট হবে। সেই জন্য অ্যান্টেরিয়র চেম্বার আয়ল এখন ইউজ হয় না, এখন মেনলি পোস্টেরিয়র চেম্বার আয়ল। পোস্টেরিয়র চেম্বারের মধ্যে এটা হচ্ছে যে কি, হ্যাঁ, রিজিড আয়ল। রিজিড আয়লে আমরা দেখলাম কি, হ্যাঁ, এই যে একটা দ্য সাইজ অফ দ্য ইনসিশন উইল বি, যেহেতু এটাকে ফোল্ড করা যাচ্ছে না, হ্যাঁ, যেহেতু এটাকে ফোল্ড করা যাচ্ছে না, দ্য সাইজ অফ দ্য ইনসিশন ইজ লার্জ। ওই যে আমরা বললাম আমাদের এম কি, ইনসিশন সাইজ যত কমাইতে হবে। লার্জ ইনসিশন হলে ট্রমা বেশি হবে, ইনফ্লামেশন বেশি হবে, হিলিং ডিলে হবে এবং ভিজুয়াল রিকভারি অলসো ডিলে। হ্যাঁ, সেজন্য এই রিজিড আইওলের ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে সেটা। এখন আমরা ফ্যাকো করছি কেন, আমরা উই আর ডুইং দ্য ফ্যাকো টু মিনিমাইজ দ্য সাইজ অফ ইনসিশন। এখন ইফ ইউ রিমুভ দ্য ক্যাটারাক্ট, হোল ক্যাটারাক্টটা ইউ রিমুভ উইথ দ্য 2.2 to 2.5 millimeter রিমুভ করে যদি ল্যান্স দেওয়ার জন্য আমাকে আবার ইনসিশনটাকে এনলার্জ করতে হয়, তাহলে তো ফ্যাকোর বেনিফিটটা থাকলো না। সেজন্য সায়েন্স এখন চিন্তা করলো কি, হাউ টু ইম্প্রুভ ইন দ্য লেন্স মেটেরিয়াল। তখন তারা এই ফোল্ডেবল ল্যান্সটা বের করলো। এই ফোল্ডেবল ল্যান্স ইউ ক্যান সি ওভার হিয়ার, এই ফোল্ডেবল ল্যান্সে দ্য ল্যান্স ইজ একটা ইনজেক্টরের মধ্যে ল্যান্সটাকে ফোল্ড করে নেওয়া হয়। ফোল্ড করে মানে কি, উই আর 2.2 millimeter ইনসিশন সাইজ দিয়ে আমরা ল্যান্সটাকে ইমপ্ল্যান্ট করছি। অনলি টু দি মোমেন্ট ইউ রিলিজ দ্য ল্যান্স উইদিন দ্য আই, দ্য বিউটি অফ দিস মেটেরিয়াল ইজ অটোমেটিক্যালি এটা আনফোল্ড হয়ে যাচ্ছে। ওকে বলতে হচ্ছে না, ইউ ওপেন আপ ওপেন আপ অটোমেটিক আনফোল্ড। সো দ্য মেইন অ্যাডভান্টেজ দ্য মিনিমাইজ দ্য সাইজ অফ ইনসিশন অ্যান্ড ল্যান্স স্টেবিলাইজ। অ্যান্ড ফোল্ডেবলের মধ্যে আমরা বলছিলাম দুইটা আছে, একটা মনোফোকাল মাল্টিফোকাল। মনোফোকাল দিলে শুধু দূরে দেখা যাবে, কাছে দেখা যাবে না, কাছে দেখানো চশমা লাগবে। আর মাল্টিফোকাল দিলে দূরে কাছে দুইটাই দেখা যাবে। মনোফোকাল মধ্যে আবার এএসপেরিক আছে। এএসপেরিক মানে কি, বললাম যেটাতে কালার কন্ট্রাস্টটা ভালো বোঝা যায়। আর টোরিং হচ্ছে কি, যেটাতে অ্যাস্টিগমেটিজমটা কারেক্ট করা যায়। দিস এটা বলা হয় প্রিমিয়াম আইওয়েল, দিস ইজ এএসপেরিক আইওয়েল। হ্যাঁ, এরা, হ্যাঁ, তো জিজ্ঞেস করতে হবে আমি ফোল্ডেবল দিচ্ছি, ফোল্ডেবল মধ্যে আবার কোনটা, এটা কি এসপেরিক নাকি নন এসপেরিক। হ্যাঁ, আর টোরিক আইওয়েল, দিস ইজ এ টোরিক আইওয়েল, ওগুলো দিলে এই যে এখানে একটা মার্কিং আছে, ওই ওই ইনসিশন মার্কিং বাই হুইচ উই ক্যান কারেক্ট দ্য অ্যাস্টিগমেটিজম। হ্যাঁ, আর মাল্টিফোকাল এখন এটা, ইট ইজ দ্য প্রিমিয়াম আইওয়েল। এই আইওয়েল দিয়ে আমরা উই ক্যান প্রোভাইড বোথ ডিস্টেন্স অ্যান্ড নিয়ার ভিশন। রোগীকে আর চশমা পড়তে হয় না, বাট কস্টলি। হ্যাঁ, সো নাও কাম টু দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট সেকেন্ডারি কম্পোজিশন, পোস্টেরিয়র ক্যাপসুল ওপাসিটি। আমরা যে বলছিলাম এই পোস্টেরিয়র ক্যাপসুল, ইট ইজ অলসো কল আফটার ক্যাটারাক্ট সেকেন্ডারি ক্যাটারাক্ট and the most frequent complication modern cataract surgery. The incidence 3 to 30%. The main problem, you can see over here, when we remove the part of the anterior capsules, the part of the anterior capsules here remain intact. Among anterior capsular, pichona ki thake, behind the anterior capsules, equatorial cell thake, equatorial E cells, amra bolchilam shurute. Ei E cells gulo johon proliferate hoy, among seta johon migrate kore along with the posterior capsule, they migrate come into the behind the capsule among their length, they make the posterior capsule again opaque. This is called posterior capsule opacification. So এখন অনেক সার্জিক্যাল টেকনিক বেরিয়েছে, যেমন ফ্যাকোতে এই পিসিসিটা রেটটা খুব কম হয়, কারণ এখানে ক্লিনিংটা খুব ভালো হয়। হ্যাঁ, ক্লিনিংটা খুব ভালো হয়, কর্টেক্সটা ভালো করে ক্লিন করতে পারি আমরা। সেজন্য ইউ ক্যান সি ওভার হিয়ার, ইউ রিমুভ দ্য ক্যাটারেক্ট, আওয়ার পেশেন্টস ক্যান এনজয় ভেরি গুড ভিশন 6 months, 1 year, 2 years, কারো কারো ক্ষেত্রে। পরে দেখা যায় রোগে আবার দেখতে পাচ্ছে না, কেন, বিকজ দ্য পোস্টেরিয়র ক্যাপসুল বিকাম ওপেক অ্যান্ড দ্য মেইন প্যাথোজেনিস ইজ দ্য প্রলিফারেশন অ্যান্ড মাইগ্রেশন অফ দ্য ইকুইটোরিয়াল ল্যান্স এপিথেলিয়াল সেল অ্যালং উইথ দ্য পোস্টেরিয়র। সো দ্য মেইন কালপিট অফ দিস পিসিও ইজ দ্য এই যে ইকুইটোরিয়াল ল্যান্স এপিথেলিয়াল সেল, এটাকে বলে ই সেলস। এখন অপারেশনের সময় ইট ইজ নট পসিবল টু রিমুভ দ্য অল ল্যান্স এপিথেলিয়াল সেল, এই ল্যান্স এপিথেলিয়াল সবগুলোকে বের করে নিয়ে আসা সম্ভব না, ইট ইজ নট ভিজিবল আন্ডার মাইক্রোস্কোপ। তাহলে কি করতে পারি, সো টেকনিক উইল ডেভেলপ সো দ্যাট হাউ টু মিনিমাইজ দ্য নাম্বার অফ ল্যান্স এপিথেলিয়াল সেল। সেকেন্ডলি হচ্ছে কি, যদি তারা থেকেও যায়, তারা যাতে প্রলিফারেশন আই ক্যানট ইনহিবিট, প্রলিফারেশন আমি ইনহিবিট করতে পারবো না, আমি যাতে এটা ও মাইগ্রেট করে এদিকে আসতে না পারে, সে টেকনিকটা ডেভেলপ করতে হবে। সো সেজন্য পিসিওর অনেকগুলো প্রিভেনশনের কতগুলো প্রিভেনশন আসছে, যেমন ডিপেন্ডিং অন দ্য ফার্স্ট লাইন ডিফেন্স হচ্ছে কি, এটাকে বললাম হাইড্রো ডিসেকশন। হ্যাঁ, যে রিমুভ দ্য ইপিথেলিয়াল সেলস, হাইড্রো ডিসেকশন করলে যে ইপিথেলিয়াল ল্যান্স ইপিথেলিয়াল সেল ভালো রিমুভ হয়। হ্যাঁ, যদি তারপরও যদি থেকে যায়, তাহলে কতগুলো ল্যান্স মেটেরিয়াল আছে, এই ইফ ইউ যদি উইদিন দ্য ক্যাপসুলার ব্যাগ যদি তুমি এটা উই ক্যান ইমপ্ল্যান্ট, তাহলে সেটা দেখা যাচ্ছে কি, ইট উইল অ্যাক্ট অ্যাজ এ বেরিয়ার।
সো ব্যাক ফিক্সেশন আই হবে। আর হচ্ছে কি যা লেন্সের ডিজাইন আছে, সাপোজ ইট ইজ এ স্কোয়ার ডিজাইন, স্কোয়ার ডিজাইন হলে এই লেন্সগুলো আসছে ঠিকই, এপিথেলিয়াল সেলগুলো আসছে ঠিকই এখানে, বাট দে ক্যান নট মাইগ্রেট অ্যালং উইথ দ্য পোস্টেরিয়র কর্টেক্স বিকজ দিস ইজ দ্য ডিজাইন অফ দিস অপটিক অফ দ্য লেন্স। অ্যান্ড এখানে একটা ডিজাইনটা হচ্ছে কি রাউন্ড এজ, তাহলে দেখা যাচ্ছে এখানে একটা পোটেনশিয়াল স্পেস আছে, সো দ্য প্রলিফারেটিং লেন্স এপিথেলিয়াল সেলস ক্যান মাইগ্রেট অ্যালং উইথ দ্য পোস্টেরিয়র কর্টেক্স। সেই জন্য যদি অপটিকের সাইজ যদি স্কোয়ার হয় তাহলে পিসিও রেটটা কম হবে, অপটিকের সাইজটা যদি রাউন্ড হয় তাহলে পিসিও রেটটা একটু বেশি হবে। সেজন্য লেন্সের ডিজাইনের উপর ডিপেন্ডস করে পিসিও বেশি হবে না কম হবে, এবং লেন্সের ম্যাটেরিয়াল উপর ডিপেন্ডস করে। যেমন যে ম্যাটেরিয়াল হাইড্রোফোবিক তারা কিন্তু টাইটলি পোস্টেরিয়র ক্যাপসুলের সঙ্গে অ্যাডিয়ার হয়ে যায়, ফলে সেখানে পিসিও কম হয়। সেজন্য এভরিথিং ইজ ম্যাটার্স, লেন্স ম্যাটেরিয়াল, লেন্স ডিজাইন অ্যান্ড হোয়ার ইউ আর ইমপ্লান্টিং দ্য লেন্স, এগুলো ডিজাইন করে। এই যে আমরা দেখছি, আর এরপরও যদি পিসিও হয়ে যায় তখন তখন ট্রিটমেন্ট কি ট্রিটমেন্ট হচ্ছে কি এয়ার গ্লাইডার ক্যাপসুলোটমি আছে, ইট ইজ অ্যাভেলেবল। হ্যাঁ, তবে ইট কস্ট অ্যারাউন্ড, এটা তো আবার কস্ট ইনভলভমেন্ট, একদম যদি এয়ার গ্লাইডার করা না যায় ইট ইজ নন ইনভেসিভ মেথড, তখন ইনভেসিভ মেথডে যেতে হয়, হ্যাঁ আবার সার্জারি করতে হয় এটাকে পরিষ্কার করার জন্য। নাও ইট ইজ এ ভেরি কমন কোয়েশ্চন ভাইভাতে, যদি ইফ ক্যাটারাক্ট রিমেন আনট্রিটেড কি কমপ্লিকেশন হতে পারে, একটা হচ্ছে লেন্স ইন্ডিস গ্লুকোমা হতে পারে, ফ্যাকোলাইটিক গ্লুকোমা, ফ্যাকোমরফিক গ্লুকোমা। হ্যাঁ, ফ্যাকোমালাইটিক গ্লুকোমার প্যাথোজেনেসিসটা কি, ফ্যাকোলাইটিক মানে কি হয় কোন স্টেজে, হাইপার ম্যাচুর স্টেজে। হাইপার ম্যাচুরিসি দুটো জিনিস হয়, দ্যার ইজ এ দ্য ল্যান্স ক্যাপস বিকাম লিকি, ল্যান্স ক্যাপসুলটা খুব লিকি হয়ে যায়। লিকি হলে কি হবে, দ্য ল্যান্স কর্টেক্স উইল কাম আউট, যখন দে কাম আউট দেন দে উইল বি, ওই যে আমরা বললাম ল্যান্স প্রোটিনকে বলা হয় সিকুয়েস্ট্রেটেড প্রোটিন, বিকজ দে রিমেন আননোন টু দ্য ইমিউন সিস্টেম। When less protein will come out, they engulf by the macrophage because they hit by the body immune system as a foreign particle. Tohon they block the aqueous outflow. Oye, tubercular mesenchyme ke block hoye jay, aqueous outflow hote pare na, so increase intraocular pressure. So eta facultative bola hoye, facultative glaucoma ta kon stage of hypermetropic hoy, eta kon dhoroner glaucoma, secondary. When cause is known, eta bola secondary. Open angle glaucoma ke up to the angle there is no pathology. প্যাথোলজি ইজ বিহাইন্ড দ্য অ্যাঙ্গেল, বিয়ন্ড দ্য অ্যাঙ্গেল, মানে কি টেবিকুলার মেশরকে। আর ফ্যাকোমরফিক হচ্ছে কি, ওয়েন দ্য লেন্স ইজ ইনটুমেশন, যখন এটা এন্ট্রোপোস্ট তখন দে ব্লক দ্য পিপিল, পিপিলটাকে ব্লক করে দেয়, পিপিল ব্লক হলে দ্য অ্যাকোয়াস ক্যান নট মুভ ফ্রম পোস্টেরিয়র চেম্বার টু এন্টেরিয়র চেম্বার, ফলে দে উইল কালেক্ট ইন টু দ্য পোস্টেরিয়র চেম্বার। পোস্টেরিয়র চেম্বারে যখন অ্যাকোয়াসটা কালেক্ট হয়, পোস্টেরিয়র চেম্বারের প্রেশারটা বেড়ে যায়, পোস্টেরিয়র চেম্বারের প্রেশার বেড়ে গেলে দে উইল পুশ দ্য আইরিস ফরওয়ার্ড, সেটা বলো আইরিস বোম্বে, এবং দে ব্লক দ্য অ্যাকোয়াস আর্টফ্লো, এটা বলে সেকেন্ডারি অ্যাঙ্গেল কোজের গ্লুকোমা। হ্যাঁ, সো দ্য গ্লুকোমা হলে আমরা বুঝবো কেমনে, দ্য সিভিয়ার পেরিওকুলার পেন বিকজ অফ হাই রাইজিং ইন্টারকোলার, সিভিয়ার পেন আনটলারেবল, এবং রেডনেস অফ দ্য আই, চোখ লাল হয়ে যাবে। হ্যাঁ, এটা সিলের ইঞ্জেকশন হয়। হ্যাঁ, তারপর নশিয়া ভোমিটিং হওয়া, যেহেতু দ্য স্টিমুলেশন প্যারাসিমিদের না, সাইডের মধ্যে আমরা পাবো সিলের ইঞ্জেকশন, কর্নিয়াল ইডিমা, অ্যান্টেরিয়র চেম্বারে। হ্যাঁ, ইনজেক ফ্যাকোলাইটিক গ্লুকোমা নর্মাল অর ডিপ, ফ্যাকোমরফিক গ্লুকোমা ইট উইল বি শ্যালো। হ্যাঁ, পিপিল উইল বি ডাইলেটেড অ্যান্ড ভার্টিক্যাল ওভাল, দ্য লেন্স যদি দেখি ইট উইল বি মিল্কি হোয়াইট অর গ্রে হোয়াইট অ্যান্ড হাই রাইজ অফ ইন্টারকোলার। সো এই সাইন সিম্পটম থেকে আমরা বুঝাই, এবং ট্রিটমেন্ট হচ্ছে কি ইমিডিয়েটলি কন্ট্রোল ইন্টারকোলার প্রেশার কমাইতে হবে। যদি আমি না কমাই, দ্য ম্যানেজমেন্ট ইজ দ্য এম অফ ম্যানেজমেন্ট, ইমিডিয়েটলি ইউ হ্যাভ টু কন্ট্রোল দ্য ইন্টারকোলার প্রেশার, আদারওয়াইজ দে আর বি ড্যামেজ টু দ্য অপটিক নার্ভ। অপটিক নার্ভ ড্যামেজ হয়ে গেলে ইট ইজ ইরিভার্সিবল ড্যামেজ, আর রোগী আর দেখবে না। সেজন্য উই নিড টু অ্যাগ্রেসিভ ইন্টারকুলার এজেন্টস ইউজ করতে, হাইপারোসমেটিক এজেন্টস অথবা ওরাল গ্লিসারিন অথবা টপিক্যাল বিটা ব্লকার, কন্ট্রোল দ্য ইনফ্লামেশন, এবং মেইনলি ইন্টারকুলার প্রেশার কখনোই কন্ট্রোল থাকবে না আনলেস অ্যান্ড আনটিল ইউ রিমুভ দ্য ক্যাটারাক্ট। সো ইট ইজ এ অকুলার ইমার্জেন্সি, ক্যাটারাক্টটাকে ইউ হ্যাভ টু রিমুভ দ্য ক্যাটারাক্ট and posterior chamber IOL implantation under Mannitol. So these are the difference between the phacolytic and phacomorphic glaucoma. Phacolytic and anterior chamber depth will be normal and phacomorphic is shallow. Maturity ita phacolytic usually occurs in the hypermature stage and phacomorphic in the swollen lens. Type of glaucoma is secondary open angle glaucoma and secondary angle closure glaucoma. So dislocated lens, ectopia lentis. Acha, I am taking 5 minutes more. So ectopia lentis, there are, this is actually
আল্ট্রাসাউন্ড ইউ ক্যান সি দ্য লংগিটিউডাল আল্ট্রাসাউন্ড, ওই যে আমরা যেটা বললাম সাইড টু সাইড। হ্যাঁ, আর এখন অনেক অ্যাডভান্স স্টেজ বেরিয়েছে, সেটা হচ্ছে টর্সনাল আল্ট্রাসাউন্ড। এইভাবে হোয়েন দিস অ্যান্ড ফ্যাকো মেশিনের মধ্যে অনেক ইম্প্রুভমেন্ট আসছে। দ্য ফ্যাকো ডিপেন্ডস করো ফ্যাকো মেশিন, ভালো ফ্যাকো মেশিন না হলে কতগুলো ডিমান্ডিং ক্যাটারাক্টারিস্টিক, যদি ভেরি হার্ড ক্যাটারাক্টারিস্টিক ইউ ক্যানট ডিমান্ড। ইউ ক্যান সি ওভার হিয়ার উই মেক ওপেনিং ইন দ্য অ্যান্টেরিক ক্যাপসুল লেভেলার ক্যাপসুল রেক্সিস, উই আর মেকিং এ ডিপ গ্রুভ ডেভেলপ হয় স্কাল্পটিং। দেন হ্যাঁ, উই ডিভাইড দ্য নিউক্লিয়াস ইন্টু মাল্টিপল স্মল ফ্র্যাগমেন্টস, ভিসকোলাস্টিক সাপোর্ট, উই আর ক্যাটারেক্ট অপারেশন অনেক জিনিস দরকার হয়। যেমন উই আর ইউজিং ভিসকোলাস্টিক সাপোর্টস, দ্যার আর ডিফারেন্ট টাইপস অফ ভিসকোলাস্টিক, ডিসপারসিভ, কোহেসিভ এবং HMC। হ্যাঁ, ডিসপারসিভ ইজ ভেরি কস্টলি। হ্যাঁ, সো ইফ ইউ ক্যান সিনার্জিস্টিক অ্যাপ্লিকেশন অফ দিস টেকনিক টেকনোলজি, সো ইউ ক্যান অ্যাচিভ দ্য ভেরি গুড আউটকামস। তো থ্যাংক ইউ সো মাচ, গুড নাইট টু এভরিবডি।